আসসালামু আলাইকুম। আজকে আমরা 2021 টয়োটা করোলা ক্রসটা রিভিউ করব। এটা হচ্ছে বেসিক্যালি 2021 ডিসেম্বরের প্রোডাকশনের গাড়ি। সো এই গাড়িটা আমাদের বেসিক্যালি প্রি অর্ডার ছিল। আপনার এই মুহূর্তে টয়োটা করোলা ক্রস মার্কেটে মানে অ্যাভেলেবিলিটি ওইভাবে নাই বললেই চলে, হয়তো অ্যারাউন্ড 50 to 60 ইউনিটের মতো বাংলাদেশে আসছে। তো এর ভেতর হচ্ছে আমরা নিয়ে আসছি, আর এর বাইরেও আমরা ইয়ারিস ক্রসও আনছি। সো বেসিক্যালি আজকে আমরা যে গাড়িটা রিভিউ করবো এটা হচ্ছে করোলা ক্রসের ভেতর সবচাইতে যেটা হাইয়েস্ট প্যাকেজটা আছে, ওই প্যাকেজটা আমরা রিভিউ করবো। এটা হচ্ছে জেড প্যাকেজের গাড়ি। এটার ভেতর বেসিক্যালি 3টা প্যাকেজ হয়। এটা হচ্ছে জেড, এস আর হচ্ছে জি প্যাকেজ। সো জেড প্যাকেজটা বেসিক্যালি সবচেয়ে হাই গ্রেড। জেড প্যাকেজ হইলে 18 ইঞ্চি অ্যালয় রিমটা থাকে। অ্যালয় রিমের যে সাইজটা আছে এটা হচ্ছে 18 ইঞ্চি হয়, আর অ্যালয় রিমের চেহারাটাও একটু ডিফারেন্ট হয়, মানে অ্যালয় রিমের যে লুকসটা আছে এটা একটু ডিফারেন্ট হয়। আচ্ছা, 18 সাইজের অ্যালয় রিম। এটার ভেতরে এস প্যাকেজ হইলে 17 ইঞ্চি অ্যালয় রিম থাকে, আর জি প্যাকেজেও 17 ইঞ্চি থাকে। বাট জি প্যাকেজের ভেতরে অ্যালয় রিমের আসলে চেহারাটা একটু ডিফারেন্ট থাকে আর কি, আর এস আর জেডের ভেতরে একটু ডিফারেন্ট থাকে। আর জেডটার মানে জেডের ভেতরে যেটা আছে এটার ভেতরে এটা হচ্ছে সবচাইতে মানে বলা যায় যে হাইয়েস্ট এবং সবচাইতে বেস্ট লুকিং। আপনার এটাই হচ্ছে আপনার মানে এই মডেলটাতে সবচেয়ে বেস্ট লুকিং অ্যালয় রিমগুলো আসলে জেনারেলি হয়ে থাকে আর কি। আর আমরা যদি ফ্রন্টের দিকে জাস্ট একটু দেখি, মানে গাড়ির যদি আমরা মানে লুকসের কথা চিন্তা করি, এটার লুকস খুবই অসাধারণ করছে। মানে দেখতে মানে এরকম একটা গাড়ি আসলে মানে এসইউভি মানে মিনি এসইউভি বলা যায়। এটার ওভারঅল লুকিংটা আসলে খুবই ভালো করছে। এটার ভেতর 4টা এলইডি লাইট আসছে। জেড প্যাকেজ হলে সাধারণত 4টা এলইডি লাইট থাকে। এস আর জি প্যাকেজের ভেতরে হচ্ছে আপনার বাইবিম এলইডি থাকে, যেটা হচ্ছে আপনার এলিয়ান এবং প্রিমিয়ার ভেতর যে এলইডিগুলো আসে ওইটা হচ্ছে জি এবং এস এর ভেতরে আসে। বাট এটা যেহেতু সবচেয়ে হাইয়েস্ট স্পেসিফিকেশন, এটার ভেতরে হচ্ছে আপনার 4টা এলইডি লাইট আসছে। আর ফ্রন্টের গ্রিলটার দিকে যদি জাস্ট আমরা একটু খেয়াল করি, ফ্রন্টের গ্রিলটাও মানে স্লাইটলি আপনার মানে আপনার একটু ডিফারেন্ট আছে প্যাকেজের জন্য। আপনার এই যে প্যাকেজটা জেড প্যাকেজ, এটার ভেতরে আসলে ফ্রন্ট গ্রিলটা একটু ডিফারেন্ট আর কি। আপনার এখানে হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম টাইপের হচ্ছে আপনার মানে দেখা যাচ্ছে, বাট ইটস এ মানে প্লাস্টিক, বাট মানে এটা প্লাস্টিকের, বাট মানে ওভারঅল আসলে দেখতে এটার মানে লুকিংটা আসলে খুব ভালো লাগতেছে। আর করোলা ক্রসের সামনের যে লোগোটা আছে এটাও টোটালি চেঞ্জ হয়ে গেছে। টয়োটার রেগুলার যে লোগোগুলো থাকে এই লোগোগুলো আসলে এটার ভেতরে নাই। আর মোস্ট ইম্পর্ট্যান্ট থিং হচ্ছে কি, এই স্পেসিফিকেশনের একটা গাড়ির ভেতরে আপনার 360 ক্যামেরাটা আপনার দিয়ে দিছে। জেড প্যাকেজ হইলে আপনার মোটামুটি প্রত্যেকটা গাড়িতে 360 মানে যেই ক্যামেরাটা আছে, মানে 4টা ক্যামেরাটা মানে ফুল অ্যাভেলেবেল আছে। আপনার ফ্রন্টে হচ্ছে আপনার একটা ক্যামেরা থাকবে হচ্ছে আপনার এইখানে, তারপর 2টা লুকিং গ্লাসে 2টা, আর অ্যাজ ইউজুয়াল ব্যাক ক্যামেরা যেভাবে থাকে ওইভাবে হচ্ছে আপনার আছে। আর আমরা জাস্ট যদি একটু ব্যাক সাইডের দিকে একটু আসি, সাইডের পেছনের লুকসটাও আসলে এটার ভেতর খুবই সুন্দর করছে। আপনার ব্যাকলাইটটা থেকে আরম্ভ করে আপনার ব্যাকের যেই টোটাল ডিজাইনটা এটাও মানে একটু ডিফারেন্ট হয়েছে। আর জেড প্যাকেজ হওয়ার কারণে আসলে পেছনের সামনের যেই আপনার গ্রিলটা আছে ওই গ্রিলটার সাথে ম্যাচ করে পেছনের গ্রিলটাও আসলে মানে এটা খুব লুকেটিভ আসলে একটা গ্রিল করছে, যেটা আসলে দেখতে খুব ভালো লাগতেছে। আর পেছনে হচ্ছে আপনার একটা শার্ক ফিনও আছে। সো শার্ক ফিনটার জন্য আসলে ভালো লাগতেছে। আর কেউ যদি চায় আসলে মন মতো আপনার পেছনে স্পয়লার যদি কেউ ইউজ করতে চায় আসলে তারা লাগাই নিতে পারে। এর জাস্ট ব্যাকডালাটা হচ্ছে আপনার ইলেকট্রিক মানে পাওয়ার ব্যাকডালা। জাস্ট প্রেস করলে হচ্ছে আপনার খুলে যাবে, আবার চাবি থেকে আপনার প্রেস করলেও হচ্ছে আপনার ব্যাকডালাটা খুলে যাবে। পেছনে যতটুকু স্পেস আছে এটা মোটামুটি মানে এরকম একটা গাড়ির জন্য মোর দেন এনাফ। 4টা লাগেজ আমার মনে হয় একদম ইজিলি নেওয়া যাবে। আর হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়াল এখন আর আসলে স্পেয়ার টায়ারগুলো আসতেছে না। আপনার স্পেয়ার টায়ারের পরিবর্তে হচ্ছে আপনার লিকুইড জেল, যেটা আর কি এখন ম্যাক্সিমাম গাড়িগুলোতে আসতেছে। অ্যারাউন্ড 90% গাড়িতে হচ্ছে আপনার এই জিনিসগুলোই আসতেছে। সো এখানেও লিকুইড জেলই আছে। আর পেছনে যাতে একটু দেখা যায় ঠিক মতো মানে মালামাল কি আছে না আছে, এটার জন্য আসলে এখানে সুন্দর একটা লাইটও আপনার দিয়ে দিছে। আর জাস্ট মানে প্রেস করে দিলে অটোমেটিক্যালি হচ্ছে আপনার ব্যাকডালাটা লেগে যাবে। গাড়িটার আসলে মানে মোটামুটি যে ডিজাইনটা করা হয়েছে এই ডিজাইনটা আপনারা জাস্ট যদি দেখেন, করোলা ক্রসটা আসলে এইখানে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে আর কি আপনার লাগানো আছে নিকেলে, আর এখানে ফুল একটা নিকেল দিয়ে দিছে। তো যার জন্য আসলে মানে দেখতে মানে বেটার লাগতেছে। আর আমরা যদি মিররের দিকে দেখি, মিররের ভেতর প্রক্সিমিটি সেন্সার আছে। আপনার পাশ দিয়ে যখন গাড়ি ক্রস করে যাবে তখন এই প্রক্সিমিটি সেন্সারটা হচ্ছে আপনার হচ্ছে মানে অ্যালার্ট দিবে যে পাশে কোনো গাড়ি আপনাকে ক্রস করতেছে। এটা আসলে সেফটি ফিচারের জন্য আসলে ভালো। এটা আমরা এর আগে দেখছি মাজদা এবং মাজদা সিএইচআর এ ধরনের গাড়িগুলোতে মোটামুটি অ্যাভেলেবেল আর কি। এটার পেছনের যদি সিটের আমরা মানে
কথা বলি, পেছনের সিটে অনেকের হয়তো একটা কনফিউশন অথবা অনেকের মানে মনে হইতো যে সিএইচআর আসলে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, মানে পেছনের সিটটা একটু হচ্ছে আপনার কনজাস্টেড মনে হয়, বাট এটার কিন্তু পেছনের সিটটা টোটালি মানে লেগ স্পেস যদি আমরা চিন্তা করি, লেগ স্পেসও খুবই ভালো আছে এবং হেড স্পেসও খুব ভালো আপনার এটার ভিতরে আছে। এটার ভিতরে রুম লাইটটাও দিছে এলইডি, মানে মোটামুটি প্রত্যেকটা জিনিসে ওরা আসলে খুব মানে ভালো খেয়াল রেখে আর কি জিনিসগুলো বানানো আর কি হয়েছে। আর হ্যান্ডরেস্টের যে ব্যাপারটা আছে, হ্যান্ডরেস্টও এখানে আছে। সো আপনার চাইলে এখানে কফি মানে মগ টক অথবা পানির পট এখানে আপনারা রাখতে পারবেন। আর হচ্ছে আপনার মন মতো হচ্ছে আপনার সিটটাকে একটু টিলও করা যাবে, একটু সামনে পেছনে আপনি মানে মুভ করতে পারবেন আর কি চাইলে। মানে মোটামুটি কনজাস্টেড না, মানে মোর স্পেস আপনার দেন সিএইচআর, মানে সিএইচআর থেকে আসলে অনেক বেটার স্পেস আর কি এখানে দিয়ে দিছে। আর ওভারঅল আসলে এখানে ডোরে আপনার নিকেল টাইপের হচ্ছে আপনার মানে দিয়ে দিছে, নিকেল দিয়ে দিছে ডোরটা। যেহেতু হাই গ্রেডের গাড়ি এই জন্য এই জিনিসটা থাকবে, হয়তো লো প্যাকেজ এজ অথবা জি প্যাকেজে চলে গেলে এই জিনিসগুলো হয়তো আর পাওয়া যাবে না আপনার মানে লোয়ার গ্রেডে গেলে। তো হচ্ছে আপনার ডুয়েল এসি, আপনার পেছনেও আপনার এসি আছে। তো যেহেতু একটু বেটার ফাংশন এটার ভেতরে দিছে সব দিক থেকে, এটার ভেতরে এই জন্য ডুয়েল এসিটার সিস্টেমও আপনার রেখে দিছে। সো এই ফাংশনটা ভালো, মানে পেছনে আসলে এসির রিল্যাক্স এবং এভরিথিং আপনারা খুব ভালো পাবেন। আর একটা জিনিস হচ্ছে কি দেখেন, এখানে যে লেদারটা ইউজ করছে, লেদারটা খুবই আপনার সফট একটা লেদার এবং অনেক কোয়ালিটিফুল মনে হচ্ছে। আর মাঝখানে হচ্ছে আপনার ফেব্রিক্সের আপনার পোর্শন আছে জাস্ট এই জায়গাটুকু, আর আউটসাইডে টোটালি হচ্ছে ফুললি লেদার, জাস্ট মাঝখানে এই জায়গা পোর্শনটুকু হচ্ছে আপনার ফেব্রিক্সের মানে কাজ করা হয়েছে আর কি। আর গাড়ির ভেতর অ্যাজ ইউজুয়াল এয়ারব্যাগ তো সেফটি ফিচার হিসাবে আমার মনে হয় 7টা কিংবা 8টা এয়ারব্যাগ এটার ভেতর আছে। এবার আমরা একটু সামনে যেয়ে দেখি যে সামনের মানে ফিচারগুলো কি কি আছে। এটার আসলে ওভারঅল স্টিয়ারিং থেকে আরম্ভ করে ইচ অ্যান্ড এভরিথিং আসলে মানে মানে খুব সুন্দর করছে, খুব মানে ধরলে আসলে ফিল করা যায় যে কতটা মানে আপনার চমৎকার আসলে এটার টোটাল ওভারঅল জিনিসগুলো আছে। আর ইন দ্য মিন টাইম এটার সাথে সাথে এটার ভেতরে অ্যান্ড্রয়েড অটো, অ্যাপেল কারপ্লে এই দুইটা অপশনই আপনার এটার ভেতরে আছে। আপনার মানে এখন নতুন শেপের যেই গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়িতে অ্যান্ড্রয়েড অটো এবং অ্যাপেল কারপ্লে আসছে। এবং সিট হিটার, দুইটা সিটই সামনের হচ্ছে আপনার হিটেড সিট, মানে ব্যাক পেন থাকে তারা হয়তো সিট হিটারটা ওইভাবে ইউজ করতে পারেন। আর এটার ভেতরে আসলে একটা জিনিস আমার কাছে খুব মানে খারাপ লাগলো, সেটা হচ্ছে যে এরকম একটা দামি গাড়িতে আসলে ক্রুজ কন্ট্রোলের অপশনটা এখানে দেয় নাই, অথবা আপনার প্যাডেল শিফটার যেটা আছে ওই জিনিসটাও এখানে আসলে নাই। এটা থাকলে আসলে আর একটু বেটার হইতো, বাট আসলে অনেক ফিচার আছে, প্যাডেল শিফটার অথবা ক্রুজ কন্ট্রোল না থাকলে আসলে তেমন একটা মানে কিছু আসা যায় না। ও এটার ভেতরে হচ্ছে আপনার ব্রেক হোল্ডের অপশনগুলো এখানে আপনার আছে। ব্রেক হোল্ড এই অপশনটা আসলে মোটামুটি প্রত্যেকটা গাড়িতে এখন মানে অ্যাভেলেবেল হয়ে গেছেই বললে চলে। আর পার্কিং যেটা হ্যান্ড ব্রেকের অপশনটা হচ্ছে আপনার ইলেকট্রিক করে দিছে, মানে যেরকম ম্যানুয়ালি আগে আমাদের হ্যান্ড ব্রেকটা জেনারেলি পায়ে থাকতো ওইটা না, এখন হচ্ছে হ্যান্ড ব্রেকটা এখানে হাতেই দিয়ে দিছে। আর আমরা যদি জাস্ট একটু সামনের কনসোল বক্সটার দিকে দেখি, মোটামুটি যতটুকু স্পেস আছে ইটস মোর দ্যান এনাফ। আর সামনে যদি ড্যাশবোর্ডটার দিকে জাস্ট আমরা মানে একটু লক্ষ্য করি, ড্যাশবোর্ডটা আসলে খুবই মানে লেদারের মানে একটা গ্রিপ যে আছে এটা আসলে ফিল করা যায় টোটালি, মানে ড্যাশবোর্ডের ভেতরে এই জায়গাগুলোও একদম টোটালি লেদার গ্রিপ করা। মানে যেহেতু একটু দামি গাড়ি সেহেতু আসলে একটু মানে বেটার অপশন থাকবে, এটাই স্বাভাবিক। আর এসির আসলে ঠান্ডাটা আমরা যখন গাড়িটা চালায় আসতেছিলাম তখন আমরা ফিল করলাম যে বেটার কোয়ালিটি, মানে এসির কোয়ালিটিটা আসলে অনেকটা বেটার। আর এটার যে মিটারটা আছে, মিটারটা আসলে মানে দেখলে মানে বেটার ফিল লাগে, মানে একটু নতুন কিছু মনে হয় আর কি। মিটারটা আসলে খুবই সুন্দর করছে আর কি। এটার ভেতরে টোটালি হচ্ছে আপনার প্যানোরামিক সানরুফটা আসছে, ফুললি প্যানোরামিক আপনার সানরুফ। আপনি চাইলে টোটালটা হচ্ছে আপনার মানে খুলে ফেলতে পারবেন, বাট মানে মাথাটা বের করা যাবে না, বাট স্টিল ইটস মানে নাইস। কারণ আমাদের দেশে যে পরিমাণ ধুলাবালি, তাতে মাথা না বের করতে পারলে আসলে তেমন একটা প্রবলেম নাই। সানরুফের এই জিনিসটা আসলে সবচাইতে মানে দেখার মতো একটা জিনিস, আসলে দেখতে এই জিনিসটা খুব ভালো লাগতেছে যে আপনার মানে ফুল ওপেন হয়ে গেছে। সো এরকম একটা বাজেটের গাড়িতে এখন এই গাড়িটা মানে প্রাইসটা যদিও একটু বেশি আছে, অ্যারাউন্ড 50-53 লাখ টাকার মতো, বাট উইদিন 2-3 ইয়ার্স, যেহেতু একদম ব্র্যান্ড নিউ গাড়ি 2021 মডেলের গাড়ি, এই গাড়িটা কিন্তু জাপানের কোনো ফাস্ট ইউজার ছিল না। অনলি 7 কিলোমিটার এই গাড়িটার মাইলেজ ছিল অকশন শিটে।
আর এখন হচ্ছে আপনার পোর্ট থেকে চলে আসছে 314 কিলোমিটার হচ্ছে এটার অরিজিনাল মাইলেজ। সো বুঝতে পারতেছেন, নো ফার্স্ট ইউজার, বাংলাদেশে যে এটা রেজিস্ট্রেশন করে চালাবে সেই এটার ফার্স্ট ইউজার হচ্ছে হবে। সো ওভারঅল খুব সুন্দর। আর আপনার জাস্ট সানরুফটা ক্লোজ করে কেউ যদি রাখতে চান ক্লোজ করে রাখতে পারেন, বাট আমার মনে হয় যে সানরুফটা খুলে চালাইলে মানে গাড়িটার ভেতরে একটু মোর লাইটটা মানে মনে হবে যে আলোটা অনেকটা বেশি আর কি, এটা ফিল হয় আর কি। আর এখানের যদি আমরা সানশাইন প্রোটেক্টর দিকে দেখি, ভ্যানিটি মিরর, সো এটাও আসলে আপনার মানে কোয়ালিটি ফুলি করছে। এটার স্লাইটলি ডিজাইনও এখানে একটু চেঞ্জ হয়েছে। এটা খোলার সাথে সাথে এখানে লাইটটা অফ মানে অন হয়ে যাবে যখন আমি গ্লাসটা খুলবো আর কি। সো সব কিছু মিলে আসলে মানে এটার কোয়ালিটি এবং ইচ অ্যান্ড এভরিথিং মানে ফাংশন থেকে আরম্ভ করে ইচ অ্যান্ড এভরিথিং আর হাই গ্রেডেড করছে। আর আগের গাড়িগুলোতে যেরকম আমাদের প্রত্যেকটা গাড়িতে হচ্ছে আপনার এসডি কার্ড লাগতো, বাট এটার ভেতরে কোনো এসডি কার্ডের কিছুই লাগবে না, যেহেতু অ্যান্ড্রয়েড অটো অ্যাপেল কারপ্লে মানে ইনস্টল আছে। সো অ্যান্ড্রয়েড অটো এবং অ্যাপেল কারপ্লে নিয়ে আমরা আরেকটা ডিটেল ভিডিও বানাবো, ওটার ভেতরে আমরা অ্যান্ড্রয়েড অটো কি অথবা অ্যাপেল কারপ্লে জিনিসটা কি এটা আমরা আপনাদেরকে মানে বুঝায় বলবো আর কি, টোটাল ফিচারটা আমরা আপনাদেরকে বুঝায় বলবো। যদি এখানে দেখি, এটা 360 ক্যামেরাটার জন্য আসলে গাড়ির টোটাল লুকসটা আসলে চেঞ্জ হয়ে যায়। আপনার মানে গাড়ি কই আছে, কী অবস্থা আছে, আপনারা মানে টোটাল জিনিসটা আসলে দেখতে পারবেন 360 ক্যামেরার মাধ্যমে। এই গাড়িটা হচ্ছে আপনার 1.8 লিটার 1800 সিসির ইঞ্জিন, এবং এটা হাইব্রিড ভার্সন। এটার ভেতরে নন হাইব্রিড ভার্সনও হয়, ওইটাও 1800 সিসি হয়। 2WD ফ্রন্ট হুইল ড্রাইভের হচ্ছে আপনার গাড়ি এটা। এটার ভেতরে হচ্ছে আপনার একটা 4 হুইল ড্রাইভের ভেরিয়েশন আছে, বাট ওই 4 হুইল ড্রাইভটা হচ্ছে আপনার ইলেকট্রিক 4 হুইল ড্রাইভ। ব্যাক সাইডে হচ্ছে আপনার মোটর ইনস্টল করা হয়েছে। আগের মানে ট্রেডিশনাল যে 4 হুইল ড্রাইভগুলো ছিল ওইটা না, ইলেকট্রিক 4 হুইল ড্রাইভ। আর এটার ভেতরে একটা নন হাইব্রিড ভার্সনও আছে, ওটাও 1800 সিসি। আর এটার মানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এইটার যে ইঞ্জিনটা আছে 2JR FXE ইঞ্জিন, এটার প্রিয়াস, তারপর হচ্ছে নতুন করোলা, নোয়া, স্কোয়ার, টয়োটা CHR প্রত্যেকটা গাড়িতে হচ্ছে আপনার সেম ইঞ্জিন ইউজ করা হয়েছে। এই জন্যই আসলে টয়োটার যে গাড়ির যে মানে মানে পার্টসের অ্যাভেলেবিলিটি এই জন্যই আসলে মানে সবচেয়ে বেশি হয়। আর ওরা সবসময় যেটা করার চেষ্টা করে সেটা হচ্ছে আপনার মানে আপনার পার্টসের অ্যাভেলেবিলিটি রাখার চেষ্টা করে, যেহেতু ওদের অনেকগুলো গাড়িতে সেম ভেরিয়েন্টের মানে সেম ইঞ্জিন ইউজ করা হয়, সেম ম্যাটেরিয়ালস থাকে মানে পার্টসগুলো থাকে, সেই জন্য আসলে পার্টসের অ্যাভেলেবিলিটিটাও অন্যান্য কোম্পানির চাইতে টয়োটার আসলে সবসময় বেশি থাকে আর কি। আসলে গাড়িটা এখানে দেখলে ফিল করতে পারবেন আপনারা, যেহেতু ব্র্যান্ড নিউ একটা গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা কেমন থাকে এই জিনিসটা এই টোটাল মানে প্ল্যাটফর্মটা মানে ইঞ্জিনের টোটাল চেম্বারটা দেখলে আপনারা বুঝতে পারবেন আর কি। সো এই গাড়িগুলোর মার্কেট প্রাইসের কথা আমরা যদি বলি, এই গাড়িগুলোর মার্কেট প্রাইস এই মুহূর্তে 52 থেকে 53 লাখ টাকার মতো আছে। জেড প্যাকেজ সবচেয়ে হাইয়েস্ট গ্রেড যেটা, উইথ প্যানোরামিক সানরুফ। আপনার যদি আপনারা কেউ আরেকটু বাজেট লো থাকে তাহলে আপনারা এস অথবা জি প্যাকেজটা দেখতে পারেন। এস অথবা জি প্যাকেজ অ্যারাউন্ড হয়তো 50± ভেতরে হচ্ছে আপনার হয়ে যাবে। হয়তো জি প্যাকেজ যেটা সবচেয়ে বেসিক প্যাকেজ আছে এটা হলে 48-49 হলে হয়তো হয়ে যেতে পারে। আর যদি জেড প্যাকেজটা নিতে চান সেক্ষেত্রে প্যানোরামিক সানরুফ সহ অ্যারাউন্ড আপনার বাজেট করতে হবে 53-54 এই মুহূর্তে নিলে। বাট এটা হোপফুলি উইদিন 2-3 ইয়ার্সের ভেতরে আসলে দামটা অনেকটাই কমে যাবে, তখন হয়তো এই গাড়িগুলো আপনার 40 অথবা আরও কমের রেঞ্জে চলে আসবে। বাট এটার জন্য মোটামুটি 2 থেকে 3 বছর অ্যাটলিস্ট টাইম লাগবে, যতদিন আমাদের ট্যাক্সটা আস্তে আস্তে মানে গাড়িটা যত পুরাতন হবে ট্যাক্সটা আস্তে আস্তে কমে যাবে, গাড়ির দামটা একটু কমবে, তখন আসলে এটা মোটামুটি মানুষের হয়তো মানে বাইং প্রাইসের ভেতরে চলে আসবে। কারণ এই মুহূর্তে অনেকের হয়তো অ্যারাউন্ড 52-53 লাখ টাকা হয়তো ওইভাবে বাজেট নাই। তো সময় স্বল্পতার কারণে আসলে আমরা হয়তো আরও ডিপ আরও বেটার করে ভিডিওটা বানাইতে পারতাম, বাট হয়তো মানে গাড়িটা আমাদের যেহেতু একদম ব্র্যান্ড নিউ আসছে, আমাদের ডেলিভারি হয়ে যাবে আজকেই, সো এই জন্য আর আসলে অত ডিপ ভিডিও আমরা বানাইলাম না। বাট মোটামুটি যতটুকু বলা যায় আর কি, যতটুকু আপনাদের জানা দরকার এবং জানা উচিত অতটুকু আমরা বলে দিলাম, ইনক্লুডিং প্রাইস অ্যান্ড এভরিথিং। আর রেগুলার হয়তো আপনারা আমাদের মানে যে কোনো ধরনের গাড়ি আপনারা যদি কিনতে চান অথবা প্রি অর্ডার করতে চান অথবা আমাদের স্টক থেকে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা এবং ফোন নাম্বার নিচে স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের ফোন নাম্বারগুলোতে আপনারা চাইলে মানে যে কোনো রকম তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।